আসসালামু আলাইকুম, ওয়েলকাম দি প্র্যাকটিক্যাল এডুকেশন চ্যানেল। ভিউয়ার্স, আজকে আমরা একটি থার্মোস্টার সুইচ চেঞ্জের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমরা যে ফ্রিজগুলো বাসাবাড়িতে ইউজ করে থাকি, অর্থাৎ সকল ফ্রিজগুলোই আমাদের অটো হয়ে থাকে এই সুইচটির মাধ্যমে। এটিকে আমরা থার্মোস্টার সুইচ বলি। আমরা বাসাবাড়িতে যে এটি পাওয়ার বাড়ায় কমায়, দেখেন আমাদের ফ্রিজটিতে সুইচ একে দেওয়া আছে, কিন্তু তারপরেও আমাদের নর্মালে প্রচুর পরিমাণে বরফ ধরছে দেখেন, যার জন্য আমাদের ফ্রিজটি একে একে বন্ধ হতে পারে না, অর্থাৎ অটো হতে পারে না, এবং নর্মালে যে শাকসবজিগুলো থাকে সেই সবজিগুলো নষ্ট হয়ে যায়, কিছুই ভালো থাকে না। লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে একটি থার্মোস্টার সুইচ থেকে একটি সেন্সর দেওয়া আছে। এই সেন্সরটির মাধ্যমে আমাদের যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলো অটো হয়ে থাকে। আমাদের সকল ফ্রিজই অটো এরকম অন অফ হয়ে থাকে, অটো কাজ করে। আমরা যারা বুঝি না তারা এখানে পাওয়ার অনেক সময় বাড়িয়ে কমিয়ে দিয়ে দেখি, আসলে থার্মোস্টার সুইচ যদি খারাপ থাকে তখন আমাদের ফ্রিজটি কখনোই এটা কাজ করবে না, অটো হবে না। যেমন এই ফ্রিজটির এই থার্মোস্টার সুইচটি সমস্যার কারণে দেখেন প্রচুর পরিমাণে বরফ জমা হয়ে গেছে। এখানে দেখেন একদম বরফের হয়ে গেছে, যার জন্য এখানে আমাদের এক দেওয়া, আমরা যত বাড়াই না কেন কমাই না কেন আমাদের কোনোভাবেই ফ্রিজটি অটো বন্ধ হচ্ছে না, অর্থাৎ আমাদের সার্বক্ষণিক ফ্রিজটি চলতে আছে, যার ফলে আমাদের শাকসবজি এবং নর্মালি যা কিছু রাখি তা নষ্ট হচ্ছে। আমাদের ফ্রিজটি সারাক্ষণ চলতেছে বিধায় আমাদের প্রচুর পরিমাণে কারেন্ট বিল হচ্ছে, এবং আমাদের ফ্রিজটির কিছুটা ড্যামারেজ হচ্ছে বলা যায়। তাই আমরা আজকে এই ফ্রিজটির থার্মোস্টার চেঞ্জের ভিডিওটি দেখব। চলুন ভিউয়ার্স, আমরা ফ্রিজটি থার্মোস্টার সুইচটি চেঞ্জ করে দেখি। ভিউয়ার্স, আমরা প্রথমে আমাদের ফ্রিজটি অফ করে দেব, অর্থাৎ আমরা বৈদ্যুতিক কানেকশন ছুটিয়ে নেব। দেন আমাদের যে থার্মোস্টার বোর্ডটি আছে বডির সাথে লাগানো, সেই বোর্ডটি আমরা স্ক্রু খুলে আমরা বোর্ডটি ছুটিয়ে নেব। দেন আমাদের থার্মোস্টার সুইচের সাথে যে সেন্সরটি আছে, সেই সেন্সরটি আমাদের যে বরফের ভিতরে ঢাকা, তার স্ক্রুটি আমরা খুলে নেব। এখন আমরা আমাদের থার্মোস্টার সুইচটি দেখেন, আমাদের যে বোর্ডটি খুললাম থার্মোস্টার সুইচের, সেই বোর্ডের সাথে আবার দুটি স্ক্রু দিয়ে ধরানো আছে। সেই স্ক্রুগুলো আমরা খুলে থার্মোস্টার সুইচটি বের করে নেব। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা থার্মোস্টার সুইচটি খুলে নিচ্ছি। আপনারা চাইলে নিজেরা বাসাবাড়িতে বসে থার্মোস্টার সুইচ কিনে নিজেরাই লাগাতে পারবেন, অর্থাৎ তার জন্য আপনাদেরকে কোনো লাইন দেখার প্রয়োজন হবে না। অর্থাৎ আপনারা চাইলে থার্মোস্টার সুইচটি যেইভাবে আগে খুলে দেখবেন যে কোন তারটি কোন জায়গায় আছে, ঠিক সেই তারটি সেখানেই দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের থার্মোস্টার সুইচটি লাগানো হয়ে গেছে। তবে অবশ্যই থার্মোস্টার সুইচ বিভিন্ন ধরনের আছে, কারণ একটা ফ্রিজে এক এক রকম থার্মোস্টার থাকে। তাই অবশ্যই থার্মোস্টার সুইচটি আপনার ফ্রিজের সাথে মিলতে হবে, না হয় কিন্তু আপনার ফ্রিজটি অটো হবে না, বা আপনার যে থার্মোস্টার সুইচটি যেখানে বোর্ডের সাথে সেট করা আছে সে বোর্ডের সাথে সেট হবে না থার্মোস্টার সুইচটি। এখানে আমাদের থার্মোস্টার সুইচটি আছে, দেখেন 3 পিনের একটি থার্মোস্টার সুইচ। আমরা লাইনগুলো ছুটিয়ে নিলাম। দেখেন এখানে একটি হলো আর্থিং হলুদটি, এবং একটি লাল যেটি আসছে সেটি হলো যে আমাদের ফেজ লাইন, এবং দেখেন একটি হোয়াইট তার গেছে, সেই হোয়াইট তারটি হলো আমাদের থার্মোস্টার সুইচ হয়ে কম্প্রেসারে গেছে। এখানে আপনারা যখন ছুটাবেন তখন আপনারা আপনাদের লাইনগুলো দেখে নেবেন যে কোনটি লাইন এবং কোনটি কমন, কোনটি হিটারের সাথে দেওয়া আছে। এটি থার্মোস্টার সুইচের গায়ে লেখা আছে। এলো আমাদের থার্মোস্টার সুইচটি আমরা ছুটিয়ে নিলাম এবং সেন্সরটিও ছুটিয়ে নিলাম। দেখেন আমরা থার্মোস্টার সুইচ এইটিকে ছুটিয়ে আমরা যে নতুন থার্মোস্টার সুইচটি ব্যবহার করব, এই হলো সেই নতুন থার্মোস্টার সুইচটি। এটিকে আমরা এখানে লাগিয়ে দেব। তার জন্য আমরা সেন্সরটি খুলে নেই। সেন্সরটি আমরা আলাদা করে আমাদের যেখানে বসবে সেই বসার স্পেস অনুযায়ী আমরা এটিকে ঠিক করে নেব। আমরা এখানে দেখেন যে আমাদের আর্থিং তারটি, অর্থাৎ এক্সট্রা যে আর্থিংটি থাকে হলুদ তারটি, সেই হলুদ তারটিকে আমরা আর্থিংয়ের সাথে, অর্থাৎ থার্মোস্টার বোর্ডের সাথে যে
কানেক্ট লাইনটি থাকে সেটির সাথে লাগিয়ে দেব। এরপর আমাদের এখানে লক্ষ্য করেন আমাদের থার্মোস্ট্যাট সুইচে এখানে লেখা আছে এল, এইচ এবং সি। এখানে আমরা দেখেন এখন তারগুলো লাগিয়ে দেব। এখানে আমাদের থার্মোস্ট্যাট সুইচে আসলে লাইনগুলো দেয়া থাকে, সেই লাইনগুলোর জন্য দেখেন এখানে দেয়া আছে কমন, অর্থাৎ সি লাইন, এল এবং এইচ দিয়ে হিটার দেয়া আছে। এখানে আমরা যে লাইনগুলো ছুটিয়েছি আমাদের দুটি তার আছে, যেটি কমন, আমরা যেটি লাইনে আসছে লাল তারটি সেটি কমনে লাগিয়ে দেব এবং আমাদের যে হোয়াইট তারটি অর্থাৎ সাদা যে তারটি আছে সেটি আমরা লাইনে লাগিয়ে দেব এবং আমাদের যে দেখতে পেলেন হলুদ তারটি সেটিকে আমরা বোর্ডের সাথে লাগিয়ে দিলাম, থার্মোস্ট্যাটের আর্থিংয়ের কানেকশনের সাথে লাগিয়ে দিলাম। এখন আমরা আমাদের থার্মোস্ট্যাটটি আবার স্ক্রু দিয়ে সুন্দরভাবে যেখানে সেট করা ছিল সেরকম আমরা সেট করে দেব। সুন্দরভাবে আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেব। এখন আমাদের যে থার্মোস্ট্যাটের উপরে যে নবটি আছে সেই নবটি আমরা লাগিয়ে দেব এখানে। তবে অবশ্যই আপনারা দেখে নেবেন যে নবটি থার্মোস্ট্যাটটির স্ক্রু লাগানোর আগে, কারণ আপনাদের যদি থার্মোস্ট্যাটটি ঘুরে উল্টো হয়ে যায় তাহলে দেখবেন আপনাদের গ্রুপে মিলবে না, অথবা আপনার উল্টো হয়ে গেলে আপনাদের যে নবটি আছে সেই নবটির সাথে মিলবে না। কারণ আপনারা লক্ষ্য করবেন থার্মোস্ট্যাটটি অফ থাকবে তখন জিরোতে থাকবে, সেই অনুযায়ী আপনারা থার্মোস্ট্যাটটি লাগাবেন। আমরা এখানে 3 পিনে একটি থার্মোস্ট্যাট পেয়েছিলাম, সেই 3 পিনে একটি থার্মোস্ট্যাট লাগিয়ে দিলাম। এখন আমরা আমাদের যে থার্মোস্ট্যাটের সেন্সরটি আছে সেই সেন্সরটি আমরা যেখানে আগে ছিল সেখানে আমরা বরফটা ছুটিয়ে নিয়েছি এবং সেখানে আমরা লাগিয়ে দেবো সেন্সরটি। তার আগে আমরা আমাদের যে বোর্ডটি আছে সেই বোর্ডটি আমরা সেন্সরের মাথাটি বের করে রেখে আমরা বোর্ডটি লাগিয়ে দেব বডির সাথে, যেরকম আমরা খুলছিলাম সেই স্ক্রু দিয়ে আমরা বডির সাথে সুন্দরভাবে লাগিয়ে দেবো। দেখেন ভিউয়ার্স, আমাদের যে বডির সাথে যে বরফ ছিল দেখেন কতখানি পুরো একটি বরফ ফালিয়ে দিচ্ছি আমরা। এখন আমরা আমাদের যে সেন্সরটি আছে আমাদের এখানে সেন্সরটি বডির সাথে লাগিয়ে রাখার জন্য একটি কভার আছে, সেই কভারটির সাথে আমরা আমাদের থার্মোস্ট্যাটের সেন্সরের মাথাটি লাগিয়ে আমরা যে স্ক্রুর মাধ্যমে খুলছিলাম সেই স্ক্রুর মাধ্যমে লাগিয়ে দেব। আপনারা দেখেন যে আমরা এভাবে সুন্দরভাবে এখানে সেন্সরটি আগের মতো লাগিয়ে দেব। ঠিক আমাদের আগে যেরকম ছিল, যেটা বলছিলাম আপনারা চাইলে নিজেরাও লাগাতে পারবেন বাসায় বসে। সেটা হলো আপনারা এখানে যেরকম তারগুলো দেয়া আছে ঠিক সেরকম আপনারা লাগিয়ে এই সেন্সরটি যেখানে দিয়ে আপনারা যদি ভিতর থেকে বের করেন সে ভিতরে ঢুকিয়ে দেবেন। যদি উপর থেকে এরকম স্ক্রু থেকে খুলেন তাহলে উপরে এরকম লাগিয়ে দেবেন, ঠিক যেরকম ছিল সেরকম লাগিয়ে দেবেন, দেখবেন ঠিক আপনারা নিজেরাই পারবেন বাসাতে বসে। আমাদের সেন্সরটি লাগানো হয়ে গেল ভিউয়ার্স। এখন আমরা আমাদের বিদ্যুতের পাওয়ার কানেকশনটি দিয়ে দেব আমাদের ফ্রিজের। দেখেন আমাদের ফ্রিজে পাওয়ার কানেকশন এসে গেছে। এখন কিন্তু আমাদের ফ্রিজটি অফ, আমরা এই অন করে দিলাম। জিরোতে ছিল, জিরো থেকে আমরা একে দিয়ে দিলাম, একের পরে আমরা এটাইকে যত খুশি বাড়াতে পারবো। কিন্তু আমরা যেহেতু আমাদের ফ্রিজটি থার্মোস্ট্যাট লাগিয়ে দিয়েছি, এখন আমরা আমাদের 1 অথবা 2 এর প্রয়োজন হবে, আমরা ফ্রিজটির পাওয়ারটি একে দিয়ে দিলাম, কারণ একে পর্যাপ্ত তাপমাত্রা আশা করি আসবে। তারপর যদি কারো প্রয়োজন হয় তাহলে আমরা 2 দিয়ে দেব।